এবার রেহনুমার অবস্থা খুবই খারাপ হতে দেখা যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত জবা সিরিয়ালের 280তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার রেহনুমার অবস্থা ভীষণভাবে খারাপ অবস্থায় দেখা যাবে, কারণ রেহনুমার কপালে যে ঢিলটি ছুঁড়ে মারা হয়েছে তার কারণে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছে এবং এক পর্যায়ে রেহনুমাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে এবং রেহনুমার সাথে পরিবারের সবাই হসপিটালে যাবে এবং সবাইকে একটা টেনশনের মধ্যে থাকতে দেখা যাবে এবং এক পর্যায়ে মিজান সাহেব যখন ওটি রুম থেকে বের হবে তখন সবাই মিজান সাহেবকে ঘিরে ধরবে এবং ওখানে জবাকেও দেখা যাবে। জবা ওখানে গিয়ে বলবে, ভাইজান কী অবস্থা, বড় ভাবির এখন কী অবস্থা? তখন মিজান সাহেব বলবে, রেহনুমার অবস্থা ঠিক ততটাও ভালো না, কপাল থেকে খুব ব্লিডিং হচ্ছে। আর এগুলো দেখি ডক্টররা একটা টেনশনের মধ্যে পড়ে গেছে এবং ডক্টর সাহেব বলেছে ইন্টারনালভাবে অর্থাৎ ভিতরে যদি এভাবে ব্লিডিং হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে সন্তানের। আর এইসব কথা শুনে এবার জবাকেও দেখা যাবে সেও বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। আর অন্যদিকে এবার লুবনাকে দেখা যাবে লুবনা রেহনুমার কপালে ঢিল ছুঁড়েও নিজের মনকে সায় দিতে পারছে না। আর এই ব্যাপারটি খেয়াল করবে লুবনার উকিল এবং লুবনার উকিল বলবে, কি ব্যাপার ম্যাডাম, আপনার কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখছি যে আপনি অন্যমনস্ক হয়ে বসে আছেন। তখন লুবনা বলবে, আমি মিজানদের বাড়িতে গিয়েছিলাম এবং তাদের বাড়িতে গিয়ে দেখি তাদের বাড়িতে বিশাল আকারের অনুষ্ঠান চলছে এবং সবটা অনুষ্ঠান আমি আড়াল থেকে সহ্য করে দেখেছি এবং নিজে নিজে কেঁদেছি এবং এক পর্যায়ে যখন সহ্য করতে পারিনি তখন ওই বাড়ি থেকে আসার সময় এবার রেহনুমার কপালে একটা ঢিল ছুঁড়ে মেরে তারপর এসেছি। তারপরও কেন জানি আমার মনে সায় দিচ্ছে না। আমার মনে তখনই সায় দিত যখন আমি রেহনুমাকে নিজের হাতে খুন করতে পারতাম। আর এই কথা শুনে এবার তার উকিল সাহেবকে দেখা যাবে হাসতে এবং লুবনার উকিল বলবে, কি ব্যাপার, আপনি ঢিল ছুঁড়েছেন? আপনার হাতে তো ঢিল মানায় না, আপনার হাতে তো পিস্তল মানায়। আপনি ঢিল না ছুঁড়ে আপনি যদি পিস্তল দিয়ে একটা গুলি করে আসতেন তাহলেই একদম ঠিক হতো। আর এই কথা শুনে লুবনা বলবে, তাই আপনি সত্যি বলছেন? তখন উকিল সাহেব বলবে, হ্যাঁ আমি সত্যি বলছি। আর এই কথা শুনে লুবনা এবার নতুন প্ল্যান করা তৈরি করবে। লুবনা এবার রেহনুমাকে গুলি করার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্যের সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।